Assalamualaikum. আজকে দেখো আপনাদের বেকারি ডিসপ্লে এটা পুরোটা চলে না খুলে দেখি কি সমস্যা আপনার এটা তদন্তটা করে নেয় সব ফ্যান মোটর খারাপ এটা ফ্যান মোটর সাদা করে নিয়ে আসছি ফ্যান মোটর পুরোটা দাম ফ্যান মোটর পুরোটা চেঞ্জ করতে হবে ফ্যান মোটর পুরোটা চেঞ্জ করবো ফের করে এখন ওয়াজিয়াটা আরম্ভ করব পুরা জাম হয়ে গেছে
দেখাবে আপনাদেরকে। এখানে পুরো মেশিনটা খুলছি, এখন নতুন ফ্যান মোটর ক্লিন করুন। তার আগে আমাদের যে কাস্টমারগুলো দেখেন ভিতরে যে কন্ডেন্সারগুলো এরকম ব্লক আছে, কন্ডেন্সারগুলো আমার ক্লিন করতে হবে। তো কারণ যে কোনো সময় আপনি ফ্যান মোটর লাগানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আপনি কন্ডেন্সারটা ভালোভাবে ক্লিয়ার করতে হবে। এর জন্য আমরা কী করবো, আপনার কন্ডেন্সারটা সুন্দরভাবে ক্লিন করবো। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কেমন ব্যাকের এই ডিসপ্লে দেখতে পাচ্ছেন কত বড়। এই ধরনের আর কি ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পরে আমাদের মোটরটা ফিটিং করতে হবে। কারণ যদি ফ্যান মোটর কারণ আপনার অনেক সময় কম্প্রেসারে আপনি চলে যায়, সবসময় আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখেন আমি আপনাদেরকে এখন এই করবো যে আপনার ভিডিওগুলো করবো, চিন্তা করতেছি আপনারা 15 মিনিট 10 মিনিট করলে আপনাদের জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়। কারণ আপনারা দেখতে পারতেছেন, বড় ভিডিও হলে আমি দেখতে পাচ্ছি যে আপনারা তত একটা দেখেন না। এর জন্য আমি ভিডিও এখন তত বড় করবো না, যতটুকু পারি আপনার ছোটো করার চিন্তা ভাবনা করতে আছি। ছোটো করে আপনাদের আমি পার্ট বাই পার্ট 1 2 3 এরকমভাবে দেখাম, তখন দেখা যাইতেছে আপনারা পুরো ভিডিওটা আপনারা পাইবেন পুরো সম্পূর্ণ কাজের। তো ভিডিওটা বেশি লম্বা করতে চাইতেছি না এই কারণে, কারণ হয়েছে আপনাদেরকে আমি দেখা দিতে চাইতেছি 1 বাই 1 দেখাবো, 1 2 3 এরকম পার্ট পার্ট করে তখন আমি আপনাদেরকে দিব সামনের দিকে। কারণ তাহলে আপনারা দেখতে পারবেন, কারণ আমি সম্পূর্ণ কাজটা করি আপনারা দেখেন। সম্পূর্ণ আপনার ভিডিওটা আপনার অনেক লম্বা হয়ে যাব। আপনার ফ্যান মোটর আমি এই যে আনছি, দেখেন মোটর আনছি, ফ্যান মোটরটা আমি বসাই আপনাদেরকে দেখাই। দেখুন ফ্যান মোটর নিয়ে আসছি। তো এখন আমি এটা কী করবো, আপনার টাইম লাগবো আপনার ফিটিং করতে। তো আমি আপনাদেরকে সেকেন্ড পার্ট দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। দেখেন তো এখন আমি মোটরটা ফিটিং করি, ফিটিং করার পরে আমি আপনাদেরকে আমি দ্বিতীয় পার্ট দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা তো দেখেন আমি এটা এখন ফিটিং করি, ফিটিং করার পরে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ দ্বিতীয় পার্ট দেখাবো, ঠিক আছে? তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনি দ্বিতীয় পার্ট দেখার চিন্তা ভাবনা করবেন ইনশাআল্লাহ। সবাই দেখবেন, আশা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।